ঢাকার অদূরে সাভারের আশুলিয়া বাইপেল এলাকায় আজ শনিবার সকালে মৃদু ভূমিকম্প অনুভূত হয়েছে। আবহাওয়া অফিস জানায় সকাল 10:36:12 এই কম্পন অনুভূত হয়। রিক্টার স্কেলের মাত্রা ছিল 3.3। উৎপত্তি স্থল ছিল বাইপেল এলাকাতেই। আবহাওয়া অফিসের দায়িত্বরত কর্মকর্তা নিজামুদ্দিন আহমেদ জানান, ভূমিকম্পটি স্বল্প মাত্রা হলেও আশেপাশের মানুষ সামান্য দুলুনি অনুভূতি পেয়েছেন। এর আগে গতকাল শুক্রবার সকালে রাজধানী ঢাকা ও সারা দেশের বিভিন্ন এলাকায় শক্তিশালী ভূমিকম্পের বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়। ভয়াবহ সেই কম্পনে শিশুসহ 10 জন প্রাণ হারিয়েছেন এবং 600-রও বেশি মানুষ আহত হয়েছেন। সবচেয়ে বেশি নরসিংদীতে 5 জন, ঢাকায় 4 জন এবং নারায়ণগঞ্জে 1 জন মৃত্যুবরণ করেন। ভূমিকম্পের সময় আতঙ্কে বহু মানুষ ভবন থেকে লাফিয়ে পড়েন। বেশ কিছু ভবন হেলে পড়ে বা দেওয়ালে ফাটল দেখা দেয়। গতকালকের ভূমিকম্পের উৎপত্তি স্থল ছিল নরসিংদীর মাধবদী। আজ আশুলিয়া বাইপেলে আবারও কম্পন অনুভূত হয়। স্থানীয়দের মাঝে উদ্বেগ বাড়ছে। ভূমিকম্প বিশেষজ্ঞরা পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন।